আজকে আমরা Xiaomi নতুন আরেকটি স্মার্ট ওয়াচের রিভিউ করতে চলেছি। তো ওয়াচটি হচ্ছে Xiaomi Watch 2 Pro নামের ওয়াচটি। তো ভিডিও শুরুর আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন, যাতে আমাদের সকল নিত্য নতুন আপডেট আপনি সবার আগে পেতে পারেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো স্বাগতম জানাই আপনাকে আমাদের নতুন আরেকটি ভিডিওতে। তো মার্কেট বাজারে সবসময় স্মার্ট ওয়াচগুলো এরকম সার্কেল আকার বা আপনার স্কোয়ারে হয়ে থাকে। তো এই ওয়াচটা হচ্ছে সার্কেল মানে গোল শেপের একটি স্ক্রিন ওয়াচ। তো ওয়াচটার ডিজাইন খুবই সুন্দর করা হয়েছে। আমার হিসাবে ওয়াচটিকে 10-এ 9 দেওয়া যায় ডিজাইনের ব্যাপারে। তো ডিজাইনটা আপনাদের কার কাছে কীরকম লেগেছে তা আমাদেরকে অবশ্যই জানাতে বলবেন না। তো এখন আমরা ওয়াচটির আনবক্সিংটা শুরু করতে পারি। তো লম্বা সম্বা একটা বক্সের মাঝে রয়েছে স্মার্ট ওয়াচটি। তো প্রথমে আমরা স্মার্ট ওয়াচটি এভাবে সাইডগুলো কেটে নিই, এরপরে বক্সটা ওপেন করলে প্রথমেই থাকছে ওয়াচটি। তো ওয়াচটার স্ক্রিনটা খুবই সুন্দর ছিল, একদম দেখতে খুবই প্রিমিয়াম, এবং ওয়াচটার পিছনে একটা কাগজ আছে ওইটা আমরা একটু সরিয়ে নিই। তো ওয়াচটার ডিজাইন মোটামুটি সব দিক থেকেই ভালো ছিল। তো এখন ওয়াচটা অন করা যাক। তো প্রথমে ওয়াচটার মাঝে এখানে লেটস গো একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ অন্যান্য সকল কাস্টমাইজিংটা সিলেক্ট করতে হবে। তো ওয়াচটিকে আপনারা পেয়ারিং করার জন্য প্রথমে মোবাইলটা নেবেন এবং পেয়ারিং এর একটা অ্যাপস আছে, ওইখান থেকে পেয়ারিং করলে মোবাইলটার সাথে আপনার স্মার্ট ওয়াচটা কানেক্ট হয়ে যাবে। এবং স্মার্ট ওয়াচটার স্ক্রিন হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, যা খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা প্রিমিয়াম লুক দিচ্ছে এই ডিসপ্লেটা। এবং এই স্মার্ট ওয়াচটা খুবই ক্লাসিক্যাল দেখাচ্ছে, খুবই সুন্দর একটা স্মার্ট ওয়াচ। এবং এখানে আপনি অনেকগুলো ফিচার পাবেন, সবগুলো ফিচারই এখানে প্রোভাইড করছে এই কোম্পানিটি। তো স্মার্ট ওয়াচটার ডিসপ্লে হচ্ছে 1.43 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, এবং এতে প্রসেসর হিসেবে থাকছে স্ন্যাপড্রাগন W5+ Gen 1 এর 4nm এর প্রসেসর। এবং আপনি এই ওয়াচটার মাঝে 2GB র্যামের সাথে 32GB স্টোরেজটা পেয়ে যাবেন, যা খুবই একটা ভালো দিক। এবং এখানে ওএস হিসেবে থাকছে Wear OS 3.5, এবং ওয়াচটিতে আরও থাকছে 495 mAh এর ব্যাটারি, যাতে থাকছে ফাস্ট চার্জিং, এবং আপনার এখানে মাইক্রোফোন থাকছে, লাউড স্পিকার থাকছে, গুগল অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট থাকছে, অনেক কিছু ফিচারই প্রোভাইড করছে স্মার্ট ওয়াচটির মাঝে। এবং আপনি এই স্মার্ট ওয়াচটির মাঝে 600 নিটসের ব্রাইটনেসটা পেয়ে যাবেন। তো যদি আপনার কাছে 600 নিটসটা ব্রাইটনেস কম মনে হয়, তাহলে আমরা স্যামসাং গ্যালাক্সি ওয়াচ 6 এর সাথে কম্পেয়ার করতে পারি, কারণ স্যামসাং গ্যালাক্সি ওয়াচ 6 এর মাঝে থাকছে 2000 নিটসের ব্রাইটনেস, তো আমাদের এই ওয়াচটির মাঝে থাকছে 600 নিটসের ব্রাইটনেস। তো ব্রাইটনেসের এত ডিফারেন্স হওয়া সত্ত্বেও দুইটার মাঝে কোনো ব্রাইটনেসেরই আমরা এমনিতে খালি চোখে ডিফারেন্স দেখতে পাচ্ছি না। আসলে এর ব্রাইটনেসটা 600 নিটস হওয়া হিসাবেও বেশি দেখাচ্ছে, এবং ব্রাইটনেসটা আপনি নিজের মতো কম বেশি করে রাখতে পারেন। এখন যদি আমরা স্মার্ট ওয়াচটা সফটওয়্যার এবং ইউআইয়ের কথা বলি, তাহলে আমরা দেখতে পারি এখানে সফটওয়্যার কাস্টমাইজিংটা খুব ভালোই ছিল। আপনি এই বাটনটা প্রেস করলে সফটওয়্যার মেনুটা আসবে, এবং আবার প্রেস করলে এটা মানে এক্সাইট হয়ে যাবে, আপনি হোম পেজে চলে যাবেন। এবং এখানে অনেকগুলো তারা প্রয়োজনীয় সফটওয়্যার প্রোভাইড করে রেখেছেন। তো আপনি সাইডের বাটনটা 3বার প্রেস করলে আপনার এটা মানে আপনি যতগুলো অ্যাপস ইউজ করছেন সবগুলো এখানে চলে আসবে, এবং যখন প্রেস করে ধরে রাখবেন তখন গুগল অ্যাসিস্ট্যান্টটা চলে আসবে। তো ওয়াচটিতে ওয়ার্কআউটের ফিচারের পাশাপাশি আপনি এখানে অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন। আপনি এখানে ফিচার্সে যদি দেখেন, তাহলে এখানে আপনি দেখতে পারবেন টেম্পারেচার থাকছে, স্টপ ওয়াচ থাকছে, অনেকগুলো সিস্টেম থাকছে। এখানে থাকছে SpO2, BP রেট, এবং স্লিপ ট্র্যাকিং, ওয়ার্কআউটস মানে ওয়েদার্স, এবং আপনি এখানে ওয়ালপেপারও পেয়ে যাবেন ক্লক স্টাইল। এবং মেইন মেনুটাকে আপনি এরকম অ্যাপ আইকনেও রাখতে পারেন, মানে দুইভাবে এটাকে রাখতে পারবেন আপনি। তো স্মার্ট ওয়াচটির অ্যাপসগুলো আপনি শর্টকাটে ইউজ করার জন্য প্রথমে আপনি হোম পেজে চলে যাবেন, এবং সাইড থেকে স্লাইড করলে আপনি এখানে শর্টকাটে অ্যাপসগুলো ওপেন হয়ে যাবে, সবগুলো আপনি এখানে সাইড থেকে ইউজ করতে পারবেন। এবং স্মার্ট ওয়াচটি থেকে আপনি আপনার মেসেজ সিন করতে পারবেন, আপনি আপনার মেসেজগুলো চেক করতে পারবেন, এবং আপনি এখান থেকে রিপ্লাইও করতে পারবেন। এবং এই স্মার্ট ওয়াচটি আপনার শরীরের খেয়াল রাখবে, আপনার শরীরের সব কিছু মেজারমেন্ট করে এখানে রেখে দিবে সেভ করে। তো স্মার্ট ওয়াচটির মাঝে আপনি একটা অ্যান্ড্রয়েড মোবাইলের মতো সবগুলো ফিচারই পেয়ে যাবেন। এখানে সব রকমের অ্যাপসই আপনি থাকছে, একটা অ্যান্ড্রয়েড মোবাইলে যে সব কিছু থাকে সব কিছু এখানে থাকছে। তো এখন যদি আপনার কোনো পার্সোনাল ফটোগ্রাফার না থাকে, তাহলে আপনি দূর থেকে ফটোটা কীভাবে উঠাবেন? যদি আপনার কাছে এই স্মার্ট ওয়াচটা থাকে, তাহলে আপনার আর পার্সোনাল ফটোগ্রাফের দরকার হবে না। এইটার মাধ্যমে আপনি ফটো ক্লিক করতে পারবেন আপনার মোবাইল থেকে। তো স্মার্ট ওয়াচটার মধ্যে আরও ভালো ফিচার হচ্ছে এখানে আপনি 150টার বেশিও স্পোর্টস মোড পেয়ে যাবেন, যা দিয়ে আপনি আপনার ওয়ার্কআউটগুলো ভালোভাবে করতে পারবেন। ডেইলি ওয়ার্কআউটগুলো যেগুলো আছে ওইগুলো খুব ভালোভাবে করতে পারবেন। এবং এই স্মার্ট ওয়াচটার মাঝে আপনি GPS ট্র্যাকিং সাপোর্টটাও পাবেন।
তো ওয়াচটির কথা প্রথমে বলেছি, ওয়াচটি হচ্ছে একটি অ্যান্ড্রয়েড মোবাইলের মতো। তো এই ওয়াচটির মাঝে আপনি প্লে স্টোর পেয়ে যাবেন এবং এই প্লে স্টোর থেকে আপনার মন মতো যে অ্যাপসগুলো দরকার ওইগুলো আপনি এখানে ইনস্টল করে নিতে পারবেন। তো ওয়াচটির মাঝে আপনি ওয়াচটার ইনফো দেখতে পারবেন, কারণ এখানে থাকছে 60 হার্জের রিফ্রেশ রেট, অ্যান্ড্রয়েড 11 এবং অনেক কিছু, এবং এখানে আপনি প্রসেসরের ইনফোটাও দেখতে পারবেন সব কিছু। তো আপনি যে অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করতে চান ওইটা সিম্পল ইনস্টলে ক্লিক করলে আপনার এটা ইনস্টল হয়ে যাবে। এবং যদি এর ব্যাটারি লাইফের কথা বলতে যাই তাহলে আপনি এখানে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন যদি আপনার এখানে অডটা অন করে রাখেন, আর যদি অডটা অফ করে রাখেন তাহলে 2 দিনের বেশিও আপনি এর ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে এক কথায় বলতে গেলে স্মার্ট ওয়াচটার কাস্টমাইজিং, ইউআই, সফটওয়্যারিং সব কিছুই ভালো ছিল, সব কিছুই ওয়ান অফ দ্য বেস্ট ছিল। তো আপনি স্মার্ট ওয়াচটার নিচ থেকে স্লাইড করলে আপনি এখানে কন্ট্রোল প্যানেলটা আসবে। তো এখান থেকে সেটিংয়ে ক্লিক করলে আপনার এখানে সকল সেটিংই পেয়ে যাবেন। এখানে ওয়াচটার মাঝে আপনি ব্লুটুথ 5.2 পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, মোবাইল নেটওয়ার্কটাও পেয়ে যাচ্ছেন আপনি এটার মাঝে। এবং স্মার্ট ওয়াচটিতে খুবই ফাস্ট চার্জিং হয়, আপনার 45 মিনিটের মধ্যে এটা ফুল চার্জ হয়ে যাবে। তো স্মার্ট ওয়াচটির মাঝে আপনি লাউড স্পিকার পেয়ে যাবেন, যা খুবই ভালো ছিল। তো তার টেস্টটি এখন আমরা দেখব। Data megabytes are 976,562,484,776.75. তো স্মার্ট ওয়াচটার স্পিকার খুবই ভালো ছিল। তো এখন যদি আমরা স্মার্ট ওয়াচটার মোবাইল অ্যাপসের কথা বলি তাহলে অ্যাপসটা খুবই ভালো ছিল। অ্যাপসটার মাঝে আপনি অনেকগুলো কাস্টমাইজিং পেয়ে যাবেন, এখানে প্রচুর আপনি ওয়ালপেপার পেয়ে যাবেন, মানে অনেকগুলো ক্লক স্টাইল থাকছে, মানে আপনি আপনার এই ক্লক স্টাইলগুলো আপনার স্মার্ট ওয়াচটিতে ব্যবহার করতে পারবেন ওয়াচ হিসাবে। তো এই অ্যাপসটার মাধ্যমে আপনি আপনার ওয়াচটার অনেকগুলো কাস্টমাইজিং করতে পারবেন, আপনার মোবাইলের নোটিফিকেশন বা অন্যান্য অনেকগুলো কন্ট্রোল আপনি আপনার স্মার্ট ওয়াচটার মাধ্যমে করতে পারবেন। এই অ্যাপ থেকে সবগুলো সেটিং করে আপনার স্মার্ট ওয়াচে আপনি দিয়ে দিতে পারবেন, তখন আপনার স্মার্ট ওয়াচ থেকে সবগুলো শো করবে। তো স্মার্ট ওয়াচটা পরে আপনি যত ডেইলি পারফরমেন্স বা যত কাজই করেন কিনা সব কিছু এই স্মার্ট ওয়াচটা রেকর্ড করে রাখবে, এবং পরে আপনি মোবাইলের মাধ্যমে সব কিছু আপনার এই অ্যাপস থেকে দেখতে পারবেন। এবং স্মার্ট ওয়াচটা এটাও রেকর্ড করে রাখবে যে আপনি কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত গেছেন, কোন জায়গা থেকে কোথায় গেছেন, সব কিছু রেকর্ড করে রাখবে, এবং পরে তা আপনার মোবাইলে দেখাবে যে এটা আপনি এই জায়গা থেকে এই জায়গায় গেছেন এই স্মার্ট ওয়াচটা পরে। এবং স্মার্ট ওয়াচটার সব ফিচারই অ্যাকুরেসি খুব ভালোই ছিল। এবং স্মার্ট ওয়াচটিতে আপনি সিম ব্যবহার করতে পারবেন যা 4G সাপোর্টেড, এবং এই স্মার্ট ওয়াচটা খুবই ওয়াটারপ্রুফ। এটি নিয়ে আপনি 10 মিটার পানি পর্যন্ত যেতে পারবেন এটার মাঝে, মানে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই, এটি পুরোপুরি ওয়াটারপ্রুফ। তো এই স্মার্ট ওয়াচটার সব কিছু পারফরমেন্স এবং সব কিছু ফিচার্সের দিক দিয়ে দেখতে গেলে এই স্মার্ট ওয়াচটা খুবই ভালো বানানো হয়েছে, খুবই সুন্দর একটা মনোরম ডিজাইন করা হয়েছে যা চোখে গাড়া মতো, এবং এর কাস্টমাইজিং, ইউআই, সফটওয়্যারিং সব কিছুই ভালো ছিল এর মাঝে। এবং আপনি এই স্মার্ট ওয়াচটার অ্যান্ড্রয়েড অ্যাপসটা দিয়ে অনেক কিছুই কাস্টমাইজিং করতে পারবেন, এবং আপনি এই স্মার্ট ওয়াচটার মাঝে ডিরেক্ট আপনি লাইভ আপনার লোকেশনটা দেখতে পারবেন। তো স্মার্ট ওয়াচটির সব পারফরমেন্স মিলিয়ে বলা যায় স্মার্ট ওয়াচটি খুবই ভালো ছিল। এতে আপনি খুব ভালো একটা ডিসপ্লে পাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, ফাস্ট চার্জিং পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে আপনার কাছে ওয়াচটা কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই ভুলবেন না, এবং আমাদের ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক করে দেবেন, এবং এরকমই ইউজফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।